হ্যালো বিউটিফুল পিপল, আমি মৈত্রী। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল এসএমআর পেটস। তো বন্ধুরা, তোমাদের ককটেল পাখি কি ব্রিড করছে না? ব্রিড করলেও ডিম পারলে ডিমের ভেতর বাচ্চা মরে যাচ্ছে, বা ডিম পাড়ার পর ডিম খারাপ হয়ে যাচ্ছে, ডিম থেকে বাচ্চা বেরিয়ে সেলফিট করার আগেই বাচ্চা মরে যাচ্ছে। যদি তোমরাও এই সব সমস্যাগুলির সম্মুখীন হয়ে থাকো, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। কারণ এই ভিডিওটি দেখার পর তোমাদের ককটেল পাখি ডিম দেবে এবং যে কটা ডিম পাবে সে সব কটা থেকেই বাচ্চা বেরোবে, একটা ডিমও নষ্ট হবে না, এবং বাচ্চাগুলি বেরোবে সেগুলো সব কটাই হেলদি ও অ্যাক্টিভ বাচ্চা হবে, যেমন তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ। তোমরাও যদি তোমাদের বাড়িতে এই রকম সাকসেসফুলি ব্রিডিং করাতে চাও, তাহলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। তবেই কি না হলে কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো মিস হয়ে যেতে পারে, এবং লাস্টের পয়েন্টটা বেশি ইম্পর্টেন্ট। তো এটাকে কখনোই মিস করবে না, এটা ছাড়া কখনোই ব্রিড করবে না। এরকম আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এসএমআর পেটস অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমরা অনেকেই পাখিদের ভালো খাবার এবং সফট ফুড দিই, তারপরও দেখা যায় ককটেল ব্রিড করে না। যদিও ব্রিড করে, তার ফলাফল ভালো হয় না। লাস্টে আমরা দেখব কি ব্রিডিং ফর্মুলা ইউজ করি যার জন্য পাখি সফলভাবে ব্রিডিং করতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় এই ফর্মুলা প্রয়োগ করেও সেরকম কাজ হয় না। তার মানে এটাই যে আমরা কোথাও না কোথাও কিছু ভুল করছি, যার জন্য ককটেল ব্রিডিং করছে না। তো চলো আমরা দেখে নিই ব্রিডিংয়ের সহজ এবং সফল কিছু পদ্ধতি। 1 নম্বর, যখনই আমরা ককটেলকে ব্রিডিংয়ে বসাবো তার আগে ডিএনএ টেস্টের মাধ্যমে মেল এবং ফিমেল আইডেন্টিফাই করে নেব। বা তোমরা যখনই কারোর থেকে পাখিটি কিনবে, মেল ফিমেল জেনে তবেই কিনবে, কারণ এটা ছাড়া ককটেলের ব্রিডিং অসম্ভব। এবং কেনার সময় অবশ্যই নোখ, লেজ, ফেদারের শাইন ভালো করে চেক করে নেবে। সবচেয়ে ইম্পর্টেন্ট এটা, পাখি যাতে অসুস্থ না হয় এবং সতেজ থাকে। পাখি সতেজ না থাকলে ভালো করে ব্রিডিং করতে পারবে না। এবং অবশ্যই ব্রিডিংয়ের জন্য পাখির বয়স উপযুক্ত হতে হবে। যদি তা না হয় তাহলে অনেক রকমের প্রবলেম দেখা যায়, যেমন ডিম নষ্ট হয়ে যায়, বাচ্চা মারা যায়। এবং এর একটা বড় কারণ হলো ককটেলকে অনেকটা ছোট বয়সে ব্রিডিং করালে এই প্রবলেমগুলো হতে পারে। সেকেন্ড, ককটেলের খাঁচাটি সাইজে বড় হতে হবে, কারণ ককটেল একটি বড় পাখি, তাই এর ভালোভাবে ওড়ার জন্য খাঁচাটি বড় হতে হবে, যেটি লম্বায় হবে 4 ফুট এবং চওড়ায় হবে 2 ফুট। এরা যত ভালোভাবে উঠতে পারবে ততই ভালোভাবে ব্রিডিং করতে পারবে। ছোট খাঁচায় এদের নখ, লেজ এবং ঠোঁট খারাপ হয়ে যায়। তো এদের ভালো মতো ওড়ার জন্য, ব্রিডিংয়ের জন্য এবং সুস্বাস্থ্যের জন্য বড় খাঁচা দেওয়া খুবই প্রয়োজন। 3 নম্বর, ককটেলের খাঁচায় ওদের বসার জন্য আমরা যে স্টিকটা দিয়ে থাকি সেটা খুবই মজবুত হওয়া দরকার, কারণ ককটেল একটি বড় পাখি, তাই এদের মেটিংয়ের সময় খেয়াল রাখতে হবে স্টিকটা যাতে না নড়ে। যদি স্টিকটা নড়ে যায় তাহলে পাখির পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ব্রিডিংয়ে ডিম ইনফার্টাইল হতে পারে, যার জন্য বাচ্চা বেরোয় না। এতে কোনো লাভ তো হবেই না, উল্টে ক্ষতি হবে। তো তোমাদের স্টিকটা ভালো করে খাঁচায় লাগাতে হবে, যাতে ককটেল অনেকটা সময় নিয়ে মেটিং করতে পারে, কারণ ওরা যত ভালোভাবে মেটিং করবে ততই ভালো ব্রিডিং হবে এবং বেশি ডিম দেবে এবং তা থেকে সুস্থ বাচ্চা জন্মাবে। 4 নম্বর, ব্রিডিংয়ের জন্য তোমরা কখনোই হাঁড়ি না দিয়ে বাক্স ব্যবহার করবে, আর বাক্সটা সাইজে বড় হতে হবে। আবার বাক্স ছোট হলে অনেক সময় ডিম ভেঙে যায় এবং ককটেলের পায়ের তলায় পড়ে বাচ্চা মারা যেতে পারে। এবং বাক্সটা খাঁচার বাইরে হলে আরও ভালো হয়, যার জন্য পাখিরা খাঁচায় এক্সট্রা জায়গা পেতে পারে। বাক্সটা ভালোভাবে লাগাতে হবে যাতে বাক্সটা একদমই না নড়ে, কারণ বাক্স নড়লে পাখি ভালোভাবে ডিমে তা দেবে না এবং বাচ্চা জন্মালেও তাদের খাওয়াবে না। নেক্সট, এই সময় ককটেলকে সফট ফুড দেওয়া খুবই দরকার, আর তাছাড়া ককটেল সফট ফুড খুব পছন্দও করে। ককটেলের সফট ফুড দেওয়ার ভালো সময় হলো সকালে,
দিনের অন্য কোনো সময় তোমরা ওদের সফট ফুড দিতে পারো না। সফট ফুডের মধ্যে তোমরা দিতে পারো ভেজানো গম, ডাল, ছোলা, সেদ্ধ করা ভাত এবং সবজির মধ্যে যে কোনো রকমের সবজি, ফল এবং কাঁচা ভুট্টাও তোমরা দিতে পারো। এবার চলে যাচ্ছি আমাদের ফাইনাল পয়েন্টে, যেটা তোমাদের সবচেয়ে বেশি উপকার হবে এবং ককটেলের একটা বাচ্চাও নষ্ট হবে না, খুব ভালো ব্রিডিং হবে এবং বেশি ডিম দেবে, তা থেকে ভালো বাচ্চাও হবে। এই সময় তোমাদের ককটেলের খাঁচায় 24 ঘন্টা লাইট জ্বালিয়ে রাখতে হবে, যাতে রাতে বাচ্চাদের খাওয়ানোর জন্য কোনো অসুবিধা না হয়। কারণ অন্ধকার থাকলে অনেক সময় ককটেল বাচ্চাদের খাওয়ায় না, ফলে বাচ্চা মারা যায়। সিড মিক্সে কখনোই সানফ্লাওয়ার সিড দেবে না, কারণ সেটা ওরা বাচ্চাদের খাওয়ানোর সময় বাচ্চার গলায় আটকে বাচ্চা মারা যেতে পারে। তো আমি এই যে ছোট ছোট কিছু পয়েন্টগুলো তোমাদের শেয়ার করলাম, সেগুলো তোমরা একটু ফলো করার চেষ্টা করো, তাহলে তোমরাও উপকার পাবে। এবং একটা ইম্পর্টেন্ট টিপস তোমাদের দিয়ে রাখি, পাখির ভালো চিক্সের জন্য সেদ্ধ ভাত দিতে পারো, কারণ এর মধ্যে খুব বেশি পরিমাণে কার্বোহাইড্রেট এবং ফ্যাট থাকে এবং এর জন্য পাখিদের সাইজ খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করবে। এবং তোমরা ছোলা দিতে পারো, এর মধ্যে অনেক প্রোটিন থাকে, পাখি কোনো রোগের শিকার হয় না। এর সাথে সাথে তোমরা সেদ্ধ গম এবং স্প্রাউট দিতে পারো, এই সবগুলোর জন্য পাখির গ্রোথ খুব ভালো হয়। এর সাথে তোমরা সপ্তাহে 2 দিন পালং শাক দিতে পারো, এতে আয়রন থাকে, যার ফলে পাখি নানা রকম ব্যাকটেরিয়া ও অসুখের হাত থেকে বাঁচতে পারে। তবে বৃষ্টির দিনে শাক দেওয়া একদমই চলবে না, পাখির খাবার ও জলের দিকে বিশেষ সতর্কতা দিতে হবে। দিনে 3 বার জল পাল্টাতে হবে এবং যতবার জল পাল্টাবে ততবার জলের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স এবং হজমের ওষুধ মিশিয়ে দিতে হবে। পরিমাপটা হলো 30 ml জলে 10 ফোঁটা হজমের ওষুধ, 10 ফোঁটা ভিটামিন বি কমপ্লেক্স দিতে হবে। বাচ্চা জন্মানোর পর থেকে বাক্স থেকে বেরোনো পর্যন্ত এই প্রসেসটা চলবে। তো তোমাদের কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানিও। আমাদের ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই জানিও ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।